গাইজ আজকে আপনাদেরকে একটি 3D অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের ফ্রিজের ভিতর কি কি পার্টস থাকে, কিভাবে ফ্রিজটি ঠান্ডা হয় সেই বিষয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথম কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন উপরে, আর নিচে আমরা যেটাকে স্টেনার বলি সেই স্টেনারটি এখানে এক্সপেনশন বাল্ব হিসাবে এটা পরিচিত। ডানে আমাদের কন্ডেন্সার, বামে হলো আমাদের চেম্বারটি। কম্প্রেসারে যে হাই প্রেসারটি তৈরি হয়েছে সেটি কন্ডেন্সার দিয়ে ঘুরে এসে এক্সপেনশন বাল্বের সামনে এসে সেই লো প্রেসারে পরিবর্তন হয়ে গেল।